আইসিএসসি বোর্ডের 2022 দশম শ্রেণীর ফলাফল প্রকাশিত হল। পরীক্ষায় 500 মধ্যে 498 পেয়ে রাজ্যের মধ্যে প্রথম স্থানে রয়েছে আসানসোলের অভয় সিংহানিয়া ও আলী আরাফত। আসানসোল রাহালেরের বাসিন্দা প্রবীণ সিংহানিয়ার ছেলে অভয় সিংহানিয়া আসানসোল সেন্ট প্যাট্রিক হায়ার সেকেন্ডারি স্কুলের ছাত্র। অভয় সিংহানিয়া বাবা একটি বেসরকারি সংস্থার চাকরি করে মধ্যবিত্ত পরিবারে। অভয় ক্লাস 9 এবং ক্লাস 10 প্রথম 6 মাস কোনো প্রাইভেট টিউটর নেয়নি। অভয় মনে করে নিজে যদি নিজের বই বেশি করে পড়ে তাহলেই ভালো ফল করা যায়। তাই এবার আইসিএসসি পরীক্ষায় ভারতের তৃতীয় এবং রাজ্যের সম্ভাব্য প্রথম হয়েছে। ছেলের এই সাফল্যে খুশি পরিবারের সদস্যরা। আগামী দিনে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে চায় অভয় সিংহানিয়া। और मुझे स्पोर्ट्स में टेबल टेनिस खेलना बहुत पसंद है। स्कूल में मैं खेलता था पर ड्यू टू लॉकडाउन मेरा बंद हो गया खेलना। बट ऐसे मुझे बहुत पसंद है टेबल टेनिस खेलना। अच्छा लगता है। टीवी भी देखना? टीवी मेरा बहुत कम हो गया क्लास टेन में देखना। वैसे मुझे पसंद है टीवी देखना। मैं टीवी देखता हूँ। टीवी और मोबाइल। हाँ मुझे कॉमेडी सीरियल्स बहुत पसंद है। अच्छा कोई वेब सीरीज देखते थे? कोई वेब सीरीज या नहीं मुझे पसंद तो है बहुत। मैंने मतलब मुझे वो भी होता था कि मैं देखूं मेरे फ्रेंड देखते थे पोस्ट करते थे कि मैंने देखा। पर मुझे क्या है कि अगर मैं एक बार देख लेता हूँ तो फिर मैं मन में चलते रहते तो पढ़ाई पे बहुत ज़्यादा इफेक्ट पड़ता है। तो मैंने 10 में बहुत मिनिमाइज कर दिया था मूवीज़ और वेब सीरीज क्योंकि उसका स्टोरीज फिर मन में चलते रहता है। मुझे वो करना पड़ा वो मैं एक्सप्रेस जितना मैंने सोचा उससे कहीं ज़्यादा बेहतर रिजल्ट किया मेरे बेटे ने तो मेरा बहुत अच्छा। क्या एफर्ट देते थे आप लोग उनके लिए? क्या करते थे कि आप लोग के लिए क्या? सर बस यही है कि मेरे को ऐसा लगता था कि मेरे बेटा अच्छा रिजल्ट करे तो घर का माहौल को थोड़ा अच्छा बनाना चाहते थे। टीवी भी है ताकि उस माहौल में मेरा बच्चा पढ़ रहा है। फैमिली था मेरा सिंगल फैमिली नहीं है। फैमिली में आना जाना भी लगा रहता था लेकिन उससे हम कोशिश करते थे मेरे बेटे को थोड़ा दूर रख कर के मेरा बेटा पढ़े। उसका रूम बंद कर देते थे रात में जैसे लेट नाइट ट्यूशन होता था तो मेरी बेटी के साथ हम सो जाते थे। मेरा बेटा बोलता मम्मी सो जाओ बट हम सोचते पता नहीं मेरा बेटा सो गया होगा तो हम रात में बार बार उठ उठ के आते उसको देखते चुपके से ताकि वो उसके पता नहीं चले कि हम उसको देख रहे हैं। अगर पता चल गया तो वो फिर बोलता कि मम्मी हम ट्यूशन बंद कर देंगे हम क्लास छोड़ देंगे। तो लेकिन हम देखते थे हम बहुत मेहनत की रात में जगते थे इसके पीछे। जन्मदिन का दिन ऐसा जन्मदिन का दिन ही मिला है। आज जन्मदिन के दिन आज डबल खुशी मिली मेरे को। आज मेरा बेटा का बर्थडे भी है और प्लस आज रिजल्ट इतना अच्छा किया मैंने कभी सोचा नहीं। वो मालूम तो पाछे बहुत ज्यादा खुशी हो रही जैसे लगता है अपना सपना पूरा हो गया। आगे जो जाएगा क्या सोच रहा है? आगे इसका इच्छा है इंजीनियरिंग करने का अभी बैक दिए तो उसके लिए एलएन में हम लोग दिए एडमिशन करवाए बाकी लगन है मेहनत है। अब तो लोग स्ट्रगल करके किए आपके? हम तो लाइफ में बहुत स्ट्रगल किए इसीलिए बोल रहा हूँ अब लगता है कि नहीं जैसे मेरा सपना पूरा। हम भी चाहते थे कभी हम भी पढ़े लिखे सीए बने किंतु बहुत स्ट्रगल करना पड़ा था। पैसों की वजह से पढ़ाई भी अधूरी छोड़नी पड़ी थी। तो अच्छा लगता है चलो बेटा सपना पूरा करेगा। क्या करते हैं अभी फिलहाल? अभी प्राइवेट कंपनी में जॉब करता हूँ। क्या नाम? प्रवीण सिंघानिया। অন্যদিকে আসানসোল দক্ষিণের ইসমাইলের বাসিন্দা আলিয়া রাফাত আসানসোল এজি চার্চ স্কুলের ছাত্রী। বাবা মোহাম্মদ আফসার আলম প্রাইমারি স্কুলের শিক্ষক। মা গৃহবধূ ফিজিক্স ও বায়ো প্রিয় সাবজেক্ট আলিয়ার। বাড়িতে টিভি নেই তাই সিনেমা বা বিনোদন থেকে দূরেই থাকতো সে। খেলাধুলাও করতে ভালোবাসে না আলিয়া তবে বিভিন্ন রকম গল্পের বই পড়তে সে ভালোবাসে। দিনে 8 থেকে 10 ঘন্টা পড়াশোনা করতে বলেই দাবি তার। ভবিষ্যতে সে ডাক্তার হতে চায়। তারই প্রস্তুতি নিতে ইতিমধ্যেই পড়াশোনা শুরু করে দিয়েছে। তার এই সাফল্যে খুশি পরিবার ও স্কুলের শিক্ষক শিক্ষিকারা। আলিয়াকে ভিডিও কলের মাধ্যমে শুভেচ্ছা জানান রাজ্যের বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী। বেটি কি নাম হুয়া আপকা? আলিয়া রাফাত। আলিয়া রাফাত বুঝি যে কত নম্বর পেয়েছ? 498 500। আচ্ছা এই নম্বর পাওয়ার জন্য তোমাকে কতটা পরিশ্রম করতে হয়েছে? পরিশ্রম করতে হয়েছে যেমন সবাইকে করতে হয়।
কতটা পড়াশোনা করতে সারাদিন সারাদিনে আমি কোনো টাইম নিয়ে স্পেসিফিক্যালি কিছু পড়তাম না, আমি টার্গেট রেখে সেই টার্গেটটা কমপ্লিট করার চেষ্টা করতাম। মানে এক একটা বই? হ্যাঁ। আচ্ছা, মানে কেমন কতক্ষণ সময় দিতে কোন কোন বইয়ের কোন স্পেশালিটি কিছু? যেই বই স্পেশালি সায়েন্স আর ম্যাথসকে বেশিক্ষণ সময় দিতাম, হিস্ট্রি আর ইংলিশ আমাদের স্কুলের বেস অনেকটাই স্ট্রং, তো মানে স্কুলেই হয়ে যায়। স্কুলে আমাদের টিচাররা খুবই ভালো পড়ান, যে মানে আমাদের কনসেপ্ট অনেক ক্লিয়ার থাকে, বেস অনেক স্ট্রং থাকে। আগামী দিনে যারা তোমার মতন আইসিএসসি পরীক্ষা দেবেন, মানে আগামী বছর, তাদের জন্য তুমি বার্তা কি দিচ্ছো? বলতে চাই যে স্কুলের মন দিয়ে পড়তে, যা সিলেবাস আছে সেটা সেটা ফলো করে, যা বইয়ে দেওয়া আছে সেটাই পড়তে, প্র্যাকটিস করতে খুব ভালো করে। কতগুলো প্রিয় শিক্ষক ছিল তোমার, মানে প্রাইভেট টিউটর? প্রাইভেট প্রাইভেট টিউটর আমার দুটো ছিল, সায়েন্স আর কম্পিউটার। তাদের কাছ থেকে অনেকটাই সুবিধা পেয়েছি, আমাকে মানে কম্পিউটারে অনেক হেল্প করেছেন আমার দুজন শিক্ষকই, যার কাছে পড়েছি সায়েন্স। আমি সেখানে ফিজিক্স কেমিস্ট্রি বায়ো ম্যাথ সব কিছুই পড়তাম, মানে লকডাউনে আমাদের যখন স্কুল হয়নি তখন আমি জয়েন করেছিলাম টিউশন, তো আমি অনেকটাই সাহায্য পেয়েছি, মানে তার অবদান অনেক আমার এই রেজাল্টের পেছনে। আমাদের প্রত্যেকটা স্কুলের সবকটা টিচারই মানে অনেক হেল্প করেছেন আমাকে। আপনার নাম কি? আমার রিজওয়ানা খাতুন। বুঝিয়ে মেয়ের এরকম ফল কি বলবেন, কতটা খুশি? আমাদের খুব খুশি আছি আজকে, এতটা ভাবিনি যে হ্যাঁ এত মানে উঁচুতে যাবে। আমার মেয়ে খুব ভালো, মানে মেহনত ও মেহনতি করতে পারবে, যে হ্যাঁ স্কুলের নাম ওর মিস স্কুলের খুব অনেক ভালোবাসা ওর, যে হ্যাঁ ওর দাদি সবচেয়ে ওকে মানে পেরিয়েছে ছোটোবেলা থেকে, ওর জন্য খুব কষ্ট, মানে স্কুল টিফিন করার মানে সব সময় ও দাদি হ্যাঁ খেয়াল রাখতো। ওর দাদি খুব ইয়ে আছে, এখন অসুস্থ আছে একটু, কিন্তু ওর জন্য দোয়া করছে যে হ্যাঁ আগে ও ভালো করে। এই রেজাল্ট শুনে দাদিও খুব খুশি? তার মানে হ্যাঁ খুব খুশি, ও সবচেয়ে আগে ও নিজে দাদিকেই খবর দিয়েছে। আপনার মা হিসেবে কেমন লাগছে? আমাকে তো খুব ভালোই লাগছে যে হ্যাঁ আমার মা, আমার যে মেয়ে আছে, মানে আমাদের ইয়ে নাই যে হ্যাঁ আমাদের মেয়ে, ও সব সময় আগে নামটা করে, ওর বাবার নামটা উঁচু থাকে, বাস আমি হ্যাঁ এটাই। আমার নাম আফসার আলম। আমি কি করেন? আমি প্রাথমিক স্কুলের শিক্ষক। রাজ্য সরকারের? রাজ্য সরকারেরই। আমি খুবই খুশি, এবং আমার মেয়েকে আমি আশা করেছিলাম যে এরকম একটা দিন যদি আমার জীবনে আসতো তাহলে আমি ঈশ্বরকে ধন্যবাদ জানাই এবং আল্লাহর প্রতি আমি কৃতজ্ঞ যে আমাকে এরকম এত ভালো দিন দেখিয়েছেন। এবং আমাদের যত সহযোগী ছিলেন, মানে আমাদের এলাকার মানুষ থেকে শুরু করে স্কুলের শিক্ষক এবং আশেপাশের আমাদের যতজন আছেন এবং আমারই যতজন বন্ধু বান্ধব, সবাই কিন্তু আমার মেয়েকে খুব আশীর্বাদ করতেন। এবং স্কুলের টিচাররা তো খুব বেশি, ওনারা মেয়েকে নিয়ে খুবই বলতেন যে স্কুলের সুনাম করবে, এবং এবং ঈশ্বর আজকে সেই সুনামের আমাদের একটা দিন দেখিয়েছেন, আমরা খুবই খুশি। ডাক্তার হবে কতটা? হ্যাঁ, মেয়ের মেয়ের যে পড়াশোনা তার প্রতি তো আমার আমাদের চেষ্টা থাকবেই, এবং তার প্রতি যত কিছু আমরা পারি সেটা আমাদের সামর্থ্যের দিক থেকে আমরা সেটা চেষ্টা করে যাব। মেয়েকে কিছু জিদ করতো কি আরো? পড়াশোনা না, মেয়ে আমার ছোটোবেলা থেকে তেমন কোনো জেদি ছিল না, এবং খুবই শান্ত স্বভাবের মেয়ে, এবং আমাদের কথা খুবই শুনতো, মা বাবার কথা শুনতো, এবং খুবই সেন্সিটিভ মেয়ে। যেমন আমাদের মধ্যবিত্ত গরিব পরিবারের মধ্যে যেমন হয়, আমরা বেশি উচ্চ আকাঙ্ক্ষা রাখি না, আমরা সাধারণভাবে কাজ করে যাই এবং সেটাতেই ঈশ্বর বা আল্লাহর কাছে প্রার্থনা করি যাতে সফল হই জীবনে এবং দেশের একজন ভালো নাগরিক হতে পারে, এটাই আমাদের ইচ্ছা। সৌমিত্র গাঙ্গুলী, রিপোর্ট, টাইমস বাংলা।